A river 10 meter deep and 45 meter wide is flowing at the rate of 12 kilometer per hour. How much water will fall into the sea per second? তাহলে পার সেকেন্ডে উত্তর চেয়েছে, তাহলে 10 মিটার ডিপ আর 45 মিটার ওয়াইড আর হচ্ছে 12 কিলোমিটার, এই তিনটিকে আমরা একসাথে গুণ করি, রাইট? তাহলে 10 গুণ 45 গুণ 12, এখানে কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, সেকেন্ডে উত্তর চেয়েছে, এটাকে মিটার পার সেকেন্ড করতে গেলে আমরা কী করি, 5/18 দিয়ে গুণ করি, রাইট? এবার আমি যদি 6 দিয়ে কাটি, এটা 318, এটা হচ্ছে 6 দুগুণ 12, এটাকে যদি আমি 3 দিয়ে কাটি 15 হচ্ছে, রাইট? তাহলে 15 দুগুণ 30, 30-এর 300 হয়ে গেল, 300কে 5 দিয়ে গুণ করলে 3 5 1500। বন্ধুরা একদম জলের মতো অঙ্ক, জলের মতো অঙ্ক, জলের মতো অঙ্ক। এই অঙ্কগুলোতে কিছু নেই, তিনটেকেই আমি পরপর গুণ করে দেবো। আমার কি উত্তর সেকেন্ডে উত্তর চেয়েছে, মিনিটে উত্তর চেয়েছে, সেই হিসাবে আমি এখানে ওই হিসাবে গুণ ভাগ করব, তাহলে আমার উত্তরটা হয়ে যাবে। একদম জল, একদম জল, একদম জল। আমাকে তো এখানে বোঝাতে হলো, সেই জন্য এতটা সময় লাগলো। বাকি তোমরা প্র্যাকটিস করে নেবে, দেখবে এতটা সময় লাগছে না।